হাংরিবং ব্যাকপ্যাকার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম জানাই। আমি বৈশাখী ঘোষাল। আপনার চ্যানেল থেকে যদি বুক করে 10% আলাদা করে একটা ডিসকাউন্ট থাকবে। ও থ্যাংক ইউ ভেরি মাচ। তোমাকে এত সুন্দর কি করে দেখতে হয় গো। হাংরিবং ব্যাকপ্যাকার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম জানাই। আমি বৈশাখী ঘোষাল। আপনার নামটা একটু বলুন। আমার নাম মৃত্যুঞ্জয় পাত্র। আচ্ছা, আপনার হোটেলটার নাম? সেরুলিয়ান রিট্রিট। এটা কোথায় রয়েছে? লাভা নেরেভেলে চেকপোস্টের পাশে। আচ্ছা, এটা মানে লোকে এটা করতে গেলে, বুক করতে গেলে কিভাবে বুক করবে? মেক মাই ট্রিপ ওয়েবসাইট থ্রু বুক করতে পারে। আদারওয়াইজ আমাদের গুগলে লিস্টিং আছে, ওখান থেকে আমাকে ফোন করলে ফোনে আপনারা হ্যাঁ অ্যাভেলেবল হবে। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে তো ফোন নাম্বার পাবে, তারা আপনাকে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে আপনি বুক করতে পারে, তাই তো? হ্যাঁ অবশ্যই বুক করতে পারে। আর আপনার চ্যানেল থেকে যদি বুক করে 10% আলাদা করে একটা ডিসকাউন্ট থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ। আর আপনাদের এখানে খাবার ব্যবস্থা সমস্ত কিছুই রয়েছে, তাই তো? বাইরে আর কিছু যাওয়ার দরকার নেই, ভাত টাত সব কিছুই পাবো। একদম। থ্যাংক ইউ। মংপু থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম লাভাতে। মানে মংপু থেকে লাভা যাওয়ার পথে আরও অনেক কিছু সাইট সিন করেছি, কিন্তু তার মাঝখানে আমরা আগে আপনাদেরকে লাভার হোটেলটা দেখাতে চাইছি, যাতে প্রচুর মানুষের কোয়ারিজ থাকে, তারা কোথায় থাকবে না থাকবে, সেই কোয়ারিজগুলো সলভ করার জন্য আমরা আগে হোটেলের সন্ধানের জন্য হোটেলের ভিডিওটা নিয়ে চলে আসি। মংপুতে আমরা যেরকম ঠান্ডা পেয়েছিলাম সেটাকে ঠান্ডা বলাই চলে না। মানে আমরা পাহাড়ে যে ধরনের ঠান্ডা পাই, মংপুতে কিন্তু সেই ঠান্ডাটা আমরা পাইনি। কিন্তু আমরা সন্ধ্যাবেলায় পৌঁছেছিলাম লাভাতে 6টার সময়। পৌঁছানোর পর আমাদের যা অবস্থা হয়েছিল সেটা অকল্পনীয়, সাংঘাতিক ঠান্ডা, সাংঘাতিক। এবং রাত্রিবেলা যখন আমরা শুতে যাচ্ছিলাম, সেই বিছানা গরম করতে কিন্তু বেশ বেগ পেতে হয়েছিল। হোটেলটির নাম ছিল সেরুলিন রিট্রিট। এটা ওদের ডাবল বেডরুম, একটা ডাবল বেড রয়েছে দেখেন, তার সাথে আয়না, দুটো খুব সুন্দর বেতের চেয়ার, একটা ছোট্ট টি টেবিল, এবং নিঃসন্দেহে খুব নিট অ্যান্ড ক্লিন হোটেলটা। রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারের ব্যবস্থা রয়েছে, এবং সাথে একটা পুচকি ব্যালকনি রয়েছে, যেখানে দাঁড়িয়ে এই লাভার সৌন্দর্য কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এই ডাবল বেডরুমটার ভাড়া পড়েছিল আমাদের 1200 টাকা, এবং আমি যে রুমটায় ছিলাম সেটা একটু বাদেই আপনারা দেখতে পাবেন। আর আমাদের বেডরুমের পাশেই ছিল একটা 4 বেডেড রুম। এই রুমটার ভাড়া ছিল 2500 টাকা। এখানে কিন্তু ইজিলি আপনারা 5 বন্ধু মিলে এসে থাকতে পারবেন, বা হাজব্যান্ড ওয়াইফ, তার 2 বেবিকে নিয়েও কিন্তু খুব সুন্দর করে থাকতে পারবেন। রুমগুলো সত্যি বেশ বড়, স্পেসিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাটাচ বাথরুমগুলোও খুব সুন্দর, এবং ওরা প্রতিদিন পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থাও রেখেছিল। লাভাতে আমাদের রুমটার থেকে যে ভিউটা, এই যে পুরো রুমের সামনে, এই রুমটা ছিল আমার জন্য। এবং এই রুমগুলো, মানে আমি যে কটা রুম দেখালাম এই হোটেলের, এই রুমগুলো কিন্তু বেশ ভালো রুম। এছাড়াও অন্যান্য রুমও আপনারা পাবেন, সেগুলোর কস্টিং একটু কম, কিন্তু সেগুলোর সাথে কিন্তু আপনারা এরকম দৃশ্য দেখতে পাবেন না, এরকম ফ্রন্টে এরকম ব্যালকনিও থাকবে না, সেগুলো একটু অন্যরকম হবে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর জায়গায় হোটেলটা রয়েছে সেটা আমি ভাবতেই পারিনি, কারণ সন্ধেবেলায় কিন্তু এটা বোঝা যায়নি যখন আমরা হোটেলে পৌঁছেছিলাম। বেশ আলো, পুরো মানে আমাদের রুমটা পুরোই কিন্তু আলোয় আলোকিত ছিল, এবং ঘুম ভেঙেই কিন্তু মনটা দারুণ হয়ে যায়।
আর একটা ইনফরমেশন আপনাদের দেওয়া হয়নি, আমাদের চ্যানেল থেকে মানে হাংরি বং ব্যাকপ্যাকারের পক্ষ থেকে যদি আপনারা এই হোটেলটি বুক করেন সেক্ষেত্রে কিন্তু 10%-এর একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর আমরা দুজনেই কিন্তু বেশ গরম চা নিয়ে বসে পড়েছি। সামনের মানুষটি হচ্ছে আমার খুব ছোট্টবেলার একটি বান্ধবী, স্কুলের বন্ধু। দুজনে মিলে প্ল্যানিংয়ে বসে পড়েছি যে পরবর্তী আর কি সাইট সিন করা যায়। রাতের খাবারের কোনো কিছু আমি ক্যাপচার করতে ভুলে গেছিলাম, যার জন্য করা হয়নি। এখানকার খাবার কিন্তু বেশ সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন এবং দাম বেশ রিজনেবল। আপনাদের খাবারের জন্য বাইরে কোথাও যেতে হবে না, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই এখানে আপনারা পেয়ে যাবেন। তার জন্য আমি কিছু ছবি আপনাদের দিয়ে দিলাম এখানকার মেনু কার্ডের। আর আমরা যেদিনকে পৌঁছেছিলাম এখানকার যে নেপালি সম্প্রদায় রয়েছে বা এখানকার যে আদি মানুষগুলো রয়েছে তারা বড়দিন উপলক্ষে কিছু অনুষ্ঠান করছিল, সেটার খানিকটা অংশ ক্যাপচার করেছি। সেটা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে খানিকটা উপভোগ করুন, দেখুন কেমন লাগে।